সকালবেলা এখন আমাকে এইভাবে করছি। আর এটা একটা চকলেট, এতগুলো চকলেট খেয়েছি। এটা আর একটা চিপস। এই ব্যাগটা ওই দিকে আপনাদের দেখালাম। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? ছোট্টরা তোমরা সবাই কেমন আছো? আর প্রথমেই আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কেন কি অনেক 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 দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেক দিন পর ব্লগে আসছি, ভিডিও করছি। কারণ আমি আমার অফিসের কাজ, আমার পড়ানো, এই সমস্ত নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর আজকের ব্লগটা একটা স্পেশাল ব্লগ। হ্যাঁ, অবশ্যই একটা স্পেশাল ব্লগ। কেন স্পেশাল সেটাও বলছি। তার কারণ আজকে রাত পোহালেই মানে আগামীকাল আমার জন্মদিন। ইয়েস, আমি এই এই বয়সেও আমার জন্মদিন নিয়ে বাচ্চাদের মতন ভীষণ ভীষণ এক্সাইটেড থাকি। আর আমি কি বলবো, মানে প্রতি বছরই এক্সাইটেড থাকি। এই বছরও যথেষ্ট এক্সাইটেড আছি, আর এখন থেকে আমি গিফট পেতে শুরু করে দিয়েছি। তো যখন আমি আনবক্সিং করব সব গিফটগুলো, তো তখন সেগুলো একটা একটা করে দেখাবো। আজকে রাত্রি 12টা থেকে উইশ সেশন শুরু হয়ে যাবে। আর আমি চেষ্টা করব বন্ধুরা, তোমাদের সবার সাথে আমার জন্মদিনের প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করে নেওয়ার। আমার যে প্রতি বছরই একই রকম প্ল্যান থাকে সেরকম নয়। এক এক বছর এক এক রকমভাবে প্ল্যান থাকে, এক এক বছর এক এক রকমভাবে কাটে। কখনো বন্ধু বান্ধবদের বাড়িতে ডাকি, কখনো বাইরে তাদেরকে নিয়ে ট্রিট দিই, কখনো সেটা দিনের দিন হয় না, সেই সেলিব্রেশনটা পরে কোনো দিন হয়। তো আমি এখনও পর্যন্ত, আজকে এই মুহূর্ত পর্যন্ত জানি না যে আগামীকাল আমার দিনটা কেমনভাবে কাটবে, কিভাবে সেলিব্রেশন হবে। বাট হ্যাঁ, যতটুকু হবে, যেটুকু করব, যা কিছু করব, আই ডেফিনেটলি শেয়ার উইথ ইউ। ওকে ফ্রেন্ডস, তো চলো আজকে রাত্রিবেলা 12টা নাগাদ একবার তোমাদের সাথে আসার চেষ্টা করব, তোমাদের সামনে আসার চেষ্টা করব। আর বাকি দিনটা, কালকে সারাটা দিন তোমাদের সাথে থাকবো। শুরু হয়ে গেছে আমার সেলিব্রেশন, শুরু হয়ে গেছে। আমি জানতাম না, আমি আপনাদের এটাই বলছিলাম যে কিভাবে কোন বছর কিরকম কি সেলিব্রেশন হয় আমি নিজেও বুঝতে পারি না। আমার অফিস কলিগ, আমার ছোট ছোট ভাই বোনের মতন যারা, তারা হঠাৎ করে আমার বাড়িতে এসে গিফট দিয়ে, চকলেটস দিয়ে উইশ করেছে। কিন্তু গিফটগুলো আমি এখন তুলে তুলে রাখছি, এখন কোনোটাই আপনাদের সাথে শেয়ার করবো না। যখন আমরা আনবক্সিং করব তখন সবগুলো কে কী দিয়েছে দেবো। তো এরা ছোটো ছোটো পুচকে পুচকে, আমার থেকে অনেক ছোট, এদেরকে অনেক আমি কি বলবো স্নেহ করি। হ্যাঁ, আমার ছোট ভাই বোনের মতো। অফিস কালিগ হলে কি হবে, একটা জায়গায় এতদিন ধরে কাজ করতে করতে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, সেরকমই হয়েছে। তাই জন্য ওরা এত রাতে এই ঠান্ডার মধ্যে সারপ্রাইজ দিতে ছুটে এসেছে ওদের ম্যাডামকে। ঠিক আছে, এখন বাজে রাত্রি 9টা 5, আর হঠাৎ করে বলছে আমরা আপনার বাড়ির গলির সামনে আছি। ওরা আগে কখনো আসেনি, তাই চেনে না। তো এত আমি খুশি হয়েছি। আর ওকে আমি তো ছোট ভাইয়ের মতন দেখি, সুরজিৎকে। তার কারণ হচ্ছে ও আমার ভিডিওটা এডিট করে, তাই জন্য ওকে আমার বিশেষ প্রয়োজন হয়। এই ব্লগিংয়ের ভিডিওটা ও আমাকে এডিট করে দেয়। অনেক পরিশ্রম করে, ওর অনেক বুদ্ধি দিয়ে, অনেক ওর কনসেপ্ট আইডিয়া দিয়ে সুন্দর করে ভিডিওটা করে দেয়। আর ঋতিকাকে কি বলবো, ও তো আমার শুধু অফিস কালিগ নয়, ও এখন আমার ছোট বোনই হয়ে গেছে। ওনার বাচ্চা দুটো ছেলে মেয়ে, এত ভালো সারপ্রাইজ দিয়েছে। আই এম সো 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 হ্যাপি। থ্যাংক ইউ সো মাচ। তো ফ্রেন্ডস, জন্মদিনের সেলিব্রেশন শুরু হয়ে গেছে। সবাই আমাকে উইশ করছে, তাদের সবাইকে অনেক অনেক থ্যাঙ্কস, অনেক অনেক ধন্যবাদ। আর এখন বাজে রাত্রি 12টা 20, মানে প্রায় 12:30 মতন বাজতে যায়। আমার খুব ইচ্ছে ছিল যে আমি 12টাতেই তোমাদের সাথে দেখা করবো, কথা বলবো, কিন্তু সেটা হলো না, কারণ আমার খেতে একটু দেরি হয়ে গেল। তাই এখন তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। সবাই যারা যারা আমাকে উইশ করেছো, যারা যারা আমাকে এখনও উইশ করনি, পরে করবে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই দিনটাকে, এই বিশেষ দিনটাকে স্পেশাল করে তোলার জন্য, আরও বিশেষ করে তোলার জন্য। সত্যিই ছোট্ট একটা উইশ কত ভালো লাগে, কত মনটাকে ভালো করে দেয়। গিফট পেতে তো খুব ভালোই লাগে, এটা তো একটা ছেলে মানুষই। বাট যত দিন, যত বয়সই বাড়ুক না কেন, শুভ জন্মদিনের একটা ছোট্ট শুভেচ্ছা সত্যি মনকে খুব ভালো করে দেয়। আমার জীবনের স্পেশাল মানুষ যে বা যারা, তাদের সকলকে অনেক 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 থ্যাঙ্কস। তারা ছিল বলেই এতটা ভালো আমি থাকতে পারি। তো আজকের ভিডিওটা আজকের দিনের জন্য এখানে রাখছি। আগামীকাল সকাল থেকে আমার জন্য আবার কী কী নতুন চমক অপেক্ষা করছে দেখা যাক। যেটা হবে, যতটুকু হবে, ছোট হোক বড় হোক, যেটা হবে সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। ঠিক আছে, গুড নাইট।
গুড মর্নিং সবাইকে। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এই নতুন ড্রেসটা পরেছি আজকে। এটা আজকেই প্রথম পরলাম, ঠাকুরকে নমস্কার করলাম। এখন একটু আজকে অফিসে যেতে হবে, যাওয়ার ইচ্ছা না থাকলেও যেতে হবে। কেন কি অফিসে কিছু দরকারি কাজ আছে, স্টাফও একটু কম আছে। তো অফিস থেকে ফিরে সন্ধেবেলা মাসিরা আসবে, ওদের সাথে একটু মজা করব। তো চলো, আবার দেখা হচ্ছে। তো সকালবেলা এখন আমাকে এইভাবে খেতে দেওয়া হয়েছে, গুছিয়ে সাজিয়ে। এটা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে সকালবেলায় পাত পেরে খাওয়াটা একটু সমস্যাজনক ব্যাপার। যাই হোক, বছরে একটা দিনই যখন খাই তখন তো সব অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করব। এখানে আমি দেখিয়ে দিই একটুখানি। এখানে আছে গরম ভাত, তার সাথে আছে পটল ভাজা, ওপরে একটু ঘি আছে, কুমড়ো ভাজা আছে, এটা পালং শাক ভাজা, এখানে আছে কলমি শাক ভাজা, এখানে আছে কাঁচকলা, তারপরে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, তারপর মাছ ভাজা, ডাল। এবার এটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে সবটা খেয়ে বেরোবো, অফিস যাব। তারপরে অফিস থেকে ফিরে এসে আবার কথা হবে। নমস্কার বন্ধুরা, আমি অফিস থেকে ফেরত এসে গেছি, আর আমাদের বাড়িতে সব লোকজন এসে গেছে। লোকজন বলতে আমার মাসি এসেছে, আর এই যে এখানে বসে আছে আমার বনিও এসে গেছে। বনি, সে হাই। বনি, ও ভীষণ শায়, ও হাই বলতে চায় না, ও না চায় বলতে হাই হাই হাই। তো এখন ব্যাপার হচ্ছে যে আমরা এখন একটুখানি মজা টজা করছি, আর আমাদের প্ল্যানটা একটুখানি চেঞ্জ হয়েছে। কথা ছিল আজকে আমরা ওদিকে ফিফা ওয়ার্ল্ড কাপ হচ্ছে, যেটা কে যে দেখছে আর কে দেখছে না বুঝতে পারছি না। আজকে রাতে খাওয়া দাওয়া আছে, কি এখনও ডিনার সেট হয়েছে জানি না, তবে খাওয়া দাওয়া আছে। আমার মাসি আমাকে প্রচণ্ড ভালো একটা শাড়ি দিয়েছে, আর আমি যখন ওটা বারবারই বলছি গিফট আনপ্যাকিং থাকবে ভিডিওতে, তখন দেখাবো যে কে আমাকে কী দিয়েছে, কি পেয়েছি। আর বিষয়টা হচ্ছে এখন যে রাতে ডিনার, ডিনার একটা হবে, কি খাওয়া হবে জানি না। আর আমাদের দুটো পার্টে সেলিব্রেশনটা হচ্ছে, কেন কি আজকে আমার মামা মাইমা আসতে পারবে না। তো বড় মাসি, মামা মাইমা আগামীকাল আসবে। আজকে একটা বার্থডে সেলিব্রেশন, আগামীকাল রাতে ডিনারে একটা সেলিব্রেশন হবে। গুড মর্নিং, সকাল সকাল এসে গেছি আপনাদের সামনে। সকাল সকাল না, অনেকটা দেরি করেই এসেছি। আমরা স্নান করে জাস্ট উঠলাম, ভেবেছিলাম ঘুম থেকে উঠেই আপনাদের সাথে দেখা করব, কিন্তু পড়ানো ছিল, ওদের পরীক্ষা, সামনে এইচএস আছে, ওদের পড়াতে হচ্ছে। আর এই যে এইখানে আমার বনি শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না জানি না, ও আছে। আমার মামা মাইমা এসেছে, খাওয়া দাওয়া আছে, বড় মাসি আসবে যেটা বলেছিলাম দুপুরবেলা। তো সব খাওয়া দাওয়া করবো, মজা করবো, আর বাকিটা কী হয় দেখা যাক। যেটুকু করবো যা হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর গিফট আনবক্সিংটা তো বলেইছিলাম, কালকে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে এখনও অবধি করে উঠতে পারিনি। দেখি কখন সময় পাওয়া যায়, যত তাড়াতাড়ি সম্ভব সেটাও দেখাবো। বাট হ্যাঁ, দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আপনাদের সাথে শেয়ার করবো বলেছিলাম পুরো, যেটা হচ্ছে চকলেট একটা, এটা আর একটা চকলেট, বাকিগুলো জানি না। এটা চিপস, এটা আমার বড় মাসি দিয়েছে, সাথে এই চকলেটটা, এটা আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আর এইটা আর একটা চকলেট, এতগুলো চকলেট পেয়েছি। এটা আবার একটা চিপস। এই ব্যাগটা ওই দিনকে আপনাদের দেখালাম, যারা সারপ্রাইজ দিতে এসেছিল আমার অফিসের ভাই বোনেরা, ওরা দিয়ে গেছে। আর এইটা দিয়েছে আমাকে রিয়া, থ্যাংক ইউ রিয়া। এটার মধ্যে কি আছে কি জানি না, এটার মধ্যে আমি ব্যাগটা খুলে দেখি কি আছে। রিয়া, থ্যাংক ইউ। প্যাকিংটা খুবই ভালো লাগে, দরজায় লাগাবো। বাহ, সুন্দর হয়েছে। সো প্লিজ, ভালো, দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো, খুব ভালো। এটাতে আছে পেন, অফিসের সিকিউরিটি দাদা তরুণদাদা দিয়েছে। বাহ, খুব সুন্দর পেন আছে। এইটাতে একটা দারুণ জিনিস আছে, এইগুলোকেই বলে হাতির গলায় ঘন্টা মারে। হ্যাঁ, এই যে হাতি নিয়ে যাচ্ছে, দারুণ আছে জিনিস, দারুণ আছে জিনিস। এই শাড়িটা আমাকে আমার মাসি দিয়েছে,
একটার পর একটা চমক। এই সুন্দর শাড়িটা এই হালকা যে প্যাকিং সোনা দিয়েছে। হ্যান্ডলুমের ওপরে মাসি দিয়েছে। দেখতেই পাচ্ছেন। ভালো হয়েছে। আর এখানে হ্যাঁ এইখানে একটা ম্যাক্সি আছে, এটা আমার মামা মাঝিমা দিয়েছে সবসময় পরার জন্য। আরো দুটো গিফট আছে, সেটা পরে দেখাবো, সেটা আমি একটু সমস্যার জন্য এখন বের করতে পারিনি। হচ্ছে ব্যাপার, সেশন আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে আবার লাঞ্চ আসছে। বন্ধুরা, আজকে আমার জন্মদিনের ব্লগ এই পর্যন্তই রাখছি। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। যদি আমার ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। গুড নাইট।